আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেক আপুরাই আমার কাছে অভিযোগ করেছেন যে আমি নাকি শুধু কেকের ডেকোরেশনের ভিডিও দেই, রেসিপি ভিডিও দেই না। তো সেই সব আপুদের জন্য আজকে আমি কেকের রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন ভ্যানিলা কেক দুইটা, আমি একসাথেই ব্যাটার তৈরি করে দুইটা কেক তৈরি করেছি। তো এখানে আমি 8টা ডিমের কেক তৈরি করেছিলাম, দুইটা মোল্ডে বেক করেছিলাম। তো 8টা ডিমের কেকের জন্য এখানে আমি শুকনো উপকরণগুলো প্রথমে চেলে নিচ্ছি। 8টা ডিমের কেকের জন্য এখানে আমি 4 বার হাফ কাপ দিয়ে ময়দা দিয়ে দিচ্ছি, তার মানে 2 কাপ ময়দা দিয়ে দিয়েছি। আর দিচ্ছি 2 চা চামচ বেকিং পাউডার। আর এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও চলবে। আর এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলো আমি চেলে নিব। আমি এখন একবার চেলে নিচ্ছি, আর যখন আমি ব্যাটার তৈরি করার পরে মিশাবো তখন একবার চেলে নিব। এতে শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে খুব সুন্দর মতো মিশে যাবে, দলা পেকে থাকবে না, এজন্য একটু বেশিবার চেলে নেওয়া। তো সমস্ত উপকরণ আমি আরও একবার স্প্যাচুলা দিয়ে মিশিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ডিমের মেরাং তৈরি করব। তো এই জন্য আমি এখানে 8টি ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে কুসুম আলাদা করে নিতে পারেন, আবার চাইলে একসাথেও বিট করতে পারেন। আর আমার কুসুম মানে অলরেডি ভেঙে গিয়েছে ডিমগুলো ভাঙার সময়, এজন্য আমি আর আলাদা করলাম না, একসাথেই বিট করে নিলাম। তো প্রথমে আমি কিছুক্ষণ বিট করে নিব, 1 মিনিটের মতো। তারপর চিনি অ্যাড করব। একটু কিছুক্ষণ বিট করার পরে চিনি অ্যাড করলে চিনিটা খুব তাড়াতাড়ি মিশে যায়, গলে যায় ব্যাটারের সাথে, এজন্য একটু বিট করার পরে চিনিটা অ্যাড করবেন। তো এখানে আমি 8টা ডিমের জন্য 1 কাপ চিনি নিয়েছি, 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। তো আমি অল্প অল্প করে চিনি অ্যাড করব আর বিট করতে থাকবো। আর এখন এ পর্যায়ে আমার বিটারের স্পিড আছে মিডিয়াম। তারপর সমস্ত চিনিগুলো যখন গলে যাবে বুঝতে পারবেন, তখন এই পর্যায়ে 4 টেবিল চামচ সয়াবিনের তেল দিয়ে দিচ্ছি, রান্নার সয়াবিন তেল। এই যে আমি 8টা ডিমের জন্য 4 টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করেছি, আর ভ্যানিলা এসেন্স দিয়েছি 2 চা চামচ। খুব অল্প তেল দিয়েই আজকে আমি এই কেকটা তৈরি করেছি। তো তেল আর ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে আমি কিছুক্ষণ বিট করে নিচ্ছি, 30 সেকেন্ডের মতো। তারপর কাঁটাটা সরিয়ে নিচ্ছি। আর এখন আমি যে শুকনো উপকরণগুলো সাইডে রেখে দিয়েছিলাম চেলে, সেগুলো আরও একবার চেলে দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। আমি 3-4 বারে মিশাবো, যেহেতু একসাথে অনেকগুলো ব্যাটার তৈরি করেছি, এজন্য একসাথে মিশাতে গেলে হয়তো বা ভালোভাবে নাও মিশতে পারে, এজন্য আমি বেশ কয়েকবার চেলে চেলে দিচ্ছি আর আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো আমি আলতো হাতে খুব ভালো মতো সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন আমি হ্যান্ড হুইক্সটা সরিয়ে নিচ্ছি আর স্প্যাচুলা দিয়ে আরও একবার সুন্দর মতো মিশিয়ে নিব। সাইড থেকে নিয়ে এসে খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি স্প্যাচুলা দিয়ে। আমার ব্যাটার তৈরি করা শেষ, এখন আমি মোল্ডে ঢেলে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন 2টা মোল্ড, একটা 12 ইঞ্চির মোল্ড আর একটা 8 ইঞ্চির মোল্ড। এই 2টা মোল্ডে আমি আজকে কেক বেক করব। তো 12 ইঞ্চির মোল্ডে আমি ঢেলে নিলাম কিছুটা ব্যাটার, আর কিছুটা ঢেলে নিচ্ছি 8 ইঞ্চির মোল্ডে। তো আজকে আমি এই কেক দুটো ওভেনে বেক করেছি, একসাথেই বেক করেছি। আমার ওভেনটা ছিল 160 লিটারের ইলেকট্রা ব্র্যান্ডের ওভেন। আমি একটু বড় সাইজ হওয়াতে আমি দুইটা একসাথে বেক করতে পারি। তো 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমি প্রথমে প্রিহিট করে নিয়েছিলাম 10 মিনিট, তারপরে আমি 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 40 মিনিট বেক করে নিয়েছি। যদি 40 মিনিট পরে বেক না হয় একটু কাঠি দিয়ে চেক করে দেখবেন, কাঠি না আসলে আরও 10 মিনিট বেক হতে দিবেন। তারপর দেখবেন যে সুন্দর মতো কেক রেডি হয়ে গিয়েছে। আর আমার কেক একদম সমানভাবে ফুলেছে, দেখতে পাচ্ছেন। তো আমি কেকটাকে ঠান্ডা হওয়ার পরে মোল্ড আউট করে নিচ্ছি। একদম পারফেক্ট একটা স্পঞ্জ কেক রেডি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। আশা করছি আপনারা এই রেসিপিটি ফলো করলে এইরকম সুন্দর কেক আপনারা বাসাতেই বানাতে পারবেন ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই ভ্যানিলা কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে রাখবেন, আমি আপনাদের সকলের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।